ফাইনালি বইটা আমার হাতে চলে এসেছে। মানে কিছুদিন আগে আমি ইনস্টাগ্রামের একটা পেজ থেকে এই বইটা অর্ডার করেছিলাম, আর আজকে সেটা ডাইরেক্টলি পোস্ট অফিস থেকে আমার হাতে। হ্যালো, তো আজকে আনবক্স করবো একটা নতুন বুক। আমি দ্য বুক বে এই ইনস্টাগ্রাম পেজটা থেকে প্রচণ্ড ভালো অ্যাফোর্ডেবল প্রাইসে এটা বই দেয়। ঠিক আছে, এটা সেকেন্ড হ্যান্ড বই ছিল, বাট আমার কাছে এটা ফার্স্ট হ্যান্ডই। এই পেজটা থেকে, দ্য বুক বে এই ইনস্টাগ্রাম পেজটা থেকে বই ডেফিনেটলি আনিও। সেটা বই পড়তে ভালো লাগুক আর না লাগুক, কারণ হলো ওরা বইয়ের সাথে বাবল র্যাপ দিচ্ছে। মানে তোমার লাইফের ফ্রাস্ট্রেশন তো ওরা একটা হ্যাপি রিডিংয়ের কার্ড দিয়েছে, অ্যান্ড দিস কার্ড ইজ হ্যান্ড রিটেন গাইজ। This is written by the owner of the Instagram page. So let's open the book. First একটা সুন্দর বুকমার্ক, কোনো কিছু আর্টিফিশিয়াল প্লাস্টিক না, দিস অল আর মেড only and only by paper. Get the quality of the book. এটা পুরোনো বই? I don't think so. I love this book. এবারে বইটা রিভিউ দিতে গেলে আমাকে পড়তে হবে, তো পড়ে নিয়ে জানাবো বইটা আদৌ কেমন। ওকে, টাটা।